এই ছোট্ট একটি মডিফিকেশন আপনার বাইকের পাওয়ার এবং ফিউল এফিসিয়েন্সি ইনক্রিজ করতে পারে। তো এটা হচ্ছে একটি নরমাল স্পার্ক প্লাগ, যেটা সব ধরনের বাইকে স্টক অবস্থায় থাকে। এখন এটা টি নিকেল আর কপারের থেকে তৈরি হয়, ফলে এটা নরমাল ইউজের জন্য পারফেক্ট, কিন্তু পারফরম্যান্সের জন্য সুইটেবল না। পারফরম্যান্সের জন্য আমরা ইউজ করতে পারি ইরিডিয়াম স্পার্ক প্লাগ। এই ইরিডিয়াম স্পার্ক প্লাগ কাজ কিভাবে করে সেটা জানার আগে এরকম বাইক রিলেটেড ইনফরমেটিভ কন্টেন্ট পেতে আমাকে ফলো অন সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের সবার বাইকে ফিউল কনভেনশনে প্রধান হাত থেকে স্পার্ক প্লাগ, ফলে নরমাল স্পার্ক প্লাগ হাই টেম্পারেচারে ততটা স্মুথলি ওয়ার্ক করতে পারে না। অন দি আদার হ্যান্ড একটা ইরিডিয়াম স্পার্ক প্লাগ টিপ অনেক হার্ড হয় এবং অনেক স্ট্রং ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়, ফলে স্পার্ক প্লাগ গুলো অনেক হাই স্পার্ক তৈরি করতে পারে, ফলে বাইকের পারফরম্যান্স ইনক্রিজ হয়। এন্ড এইগুলো লাইক নরমাল স্পার্ক প্লাগের থেকে বেশি হয়। তো এই জন্যই তো বলি এই ছোট্ট একটি মডিফিকেশন আপনার বাইকের পাওয়ার এবং ফিউল এফিসিয়েন্সি ইনক্রিজ করতে পারে। তো এটা হচ্ছে একটি নরমাল স্পার্ক প্লাগ, যেটা সব ধরনের বাইকে স্টক অবস্থায় থাকে। এখন এটা টি নিকেল আর কপারের থেকে তৈরি হয়, ফলে এটা নরমাল ইউজের জন্য পারফেক্ট, কিন্তু পারফরম্যান্সের জন্য সুইটেবল না। পারফরম্যান্সের জন্য আমরা ইউজ করতে পারি ইরিডিয়াম স্পার্ক প্লাগ। এই ইরিডিয়াম স্পার্ক প্লাগ কাজ কিভাবে করে সেটা জানার আগে এরকম বাইক রিলেটেড ইনফরমেটিভ কন্টেন্ট পেতে আমাকে ফলো অন সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের সবার বাইকে ফিউল কনভেনশনে প্রধান হাত থেকে স্পার্ক প্লাগ, ফলে নরমাল স্পার্ক প্লাগ হাই টেম্পারেচারে ততটা স্মুথলি ওয়ার্ক করতে পারে না। অন দি আদার হ্যান্ড একটা ইরিডিয়াম স্পার্ক প্লাগ টিপ অনেক হার্ড হয় এবং অনেক স্ট্রং ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়, ফলে স্পার্ক প্লাগ গুলো অনেক হাই স্পার্ক তৈরি করতে পারে, ফলে বাইকের পারফরম্যান্স ইনক্রিজ হয়। এন্ড এইগুলো লাইক নরমাল স্পার্ক প্লাগের থেকে বেশি হয়। তো এই জন্যই তো বলি